AMCA প্রোগ্রাম নিয়ে নতুন আপডেট এসেছে। একটি বিস্তারিত ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, আমি ঈশানু আর আপনারা দেখছেন বাংলা ডিফেন্স আপডেট ও অ্যানালাইসিসের ভরসাযোগ্য ইউটিউব চ্যানেল, যার নাম ইম্প্যাশিয়েন্ট ঈশানু। যদি আপনি একজন ডিফেন্স লাভার হয়ে থাকেন তাহলে ডিফেন্স আপডেট ও তার অ্যানালাইসিস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে নেবেন। ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। AMCA নিয়ে বলার আগে ডিফেন্স এক্সপো 2020 নিয়ে কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আপনারা নিশ্চয়ই জানেন যে এটি 11তম এডিশন, যা ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ডিফেন্স এক্সপো। প্রায় 2000 একর এলাকা জুড়ে এটি অনুষ্ঠিত হচ্ছে। দেশি বিদেশি মিলে প্রায় 1000-এরও বেশি কোম্পানি রেজিস্ট্রেশন করেছে এবং 70টির মতো দেশ এতে পার্টিসিপেট করছে। দর্শনীয় বলতে গেলে দেশীয় কোম্পানি ও তাদের লেটেস্ট অস্ত্র এতে প্রদর্শন করানো হয়েছে। কল্যাণী গ্রুপ থেকে শুরু করে টাটা, IIT মাদ্রাসও তাদের অনেক অস্ত্র প্রদর্শিত করছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো রামজেট প্রজেক্টাইল আর্টিলারি অ্যামিউনিশন। এই নিয়ে ডিটেলস একটি ভিডিও বানিয়েছি, যারা দেখেনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন, আপনারা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি তেজস MK2 বা যাকে আমরা মিডিয়াম ওয়েট ফাইটার বা MWF বলা হচ্ছে, তার ককপিটও প্রদর্শন করানো হয়েছে। এছাড়াও AMCAর স্টেলথ এবং নন স্টেলথ মুডও দেখানো হয়েছে এই ডিফেন্স এক্সপোতে। এই ডিফেন্স এক্সপোতে অনেকগুলো ডিল সাইন হওয়ার কথা আছে, যার মধ্যে একটি গতকাল হয়ে গেছে, যেটি হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডের সাথে ইসরায়েলের এলবিট সিস্টেমের। এর ফলে ইসরায়েলের তৈরি আর্ম ড্রোন হেরন TP ভারতেই তৈরি করা হবে। এবারে আসি AMCAর ব্যাপারে। আপনারা হয়তো অনেকে জানেন না যে AMCA একটি 5.5 জেনারেশনের ফাইটার এয়ারক্রাফট হতে চলেছে। তুর্কি চায়না যখন 5th জেনারেশন ফাইটার এয়ারক্রাফট, তখন ভারত 5.5 জেনারেশন ফাইটার এয়ারক্রাফট ওড়াবে। এর ডিজাইনের কাজ প্রায় শেষ হয়ে গেছে, আর 2 থেকে 3 মাসের মধ্যে যা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এবং এই বছরের সেকেন্ড হাফ থেকেই প্রোটোটাইপ তৈরির কাজ শুরু হয়ে যাবে। আপনাদের বলে দিই, এই স্টেট অফ দ্য আর্ট সুপারসনিক এয়ারক্রাফট দেশীয়ভাবেই তৈরি নেক্সট জেনারেশন ওয়েপন নিয়েই উঠবে, যা বর্তমানে আন্ডার ডেভেলপমেন্টে আছে। এই এয়ারক্রাফটটিকে ম্যান এবং আনম্যান দুইভাবেই অপারেট করা যাবে। আপনারা হলিউড মুভি স্টেলথ নামক একটি মুভি নিশ্চয়ই দেখে থাকবেন, যে এয়ারক্রাফট নিজে থেকে এবং মানুষ দ্বারাও অপারেট করা যেত। ঠিক তেমনই হবে এটি। এতে স্টেলথ এবং নন স্টেলথ দুই রকম মুড ইউজ করা হবে। অপারেশনের প্রকার অনুযায়ী এটি পরিবর্তিত হবে। যেমন ধরুন, শত্রুর এলাকায় স্ট্রাইক করতে হবে, তাহলে এটি স্টেলথ মুডে অপারেট করা হবে। এনিমি এলাকায় ঢুকে পড়বে, কেউ টেরও পাবে না। আর নিজেদের আকাশে ওড়ার সময় নন স্টেলথ মুডে উঠবে। তাছাড়াও অন্য কোনো দেশের সাথে এয়ার এক্সারসাইজের সময় নন স্টেলথ মুডে প্র্যাকটিস করা হবে। এডিএ প্ল্যান করেছে যে এর 5টি প্রোটোটাইপ তৈরি করা হবে। নন স্টেলথ মুডে থাকবে 10টি ওয়েপন স্টেশন। এতে ইন্টিগ্রেট করা হবে অত্যাধুনিক অ্যাক্টিভ এবং প্যাসিভ সেন্সর, সাথে ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট থাকবে, বডি কনফার্ম অ্যান্টেনা, ফ্ল্যাশড ইলেকট্রনিক সেন্সার্স এবং স্টেলথ ফিচার্স। প্রাথমিকভাবে একে পাওয়ার দেবে আমেরিকার তৈরি GE F414 ইঞ্জিন, যার প্রতিটি ইঞ্জিন প্রায় 90 কিলো নিউটন থ্রাস্ট জেনারেট করতে পারে। পরবর্তীকালে ব্যবহার করা হবে 110 কিলো নিউটনের ইঞ্জিন, যেটি ইন্ডিজিনিয়াসলিভাবেই তৈরি করা হবে। AMCAর ফার্স্ট প্রোটোটাইপ 2025-এ ফ্লাই করবে। এছাড়াও অনেক ফিচার্স এতে যোগ করা হবে, যা 5th জেনারেশন ফাইটারে তো থাকেই, এমনকি 6th জেনারেশন ফাইটারেও ব্যবহার করা হবে। এরকম টেকনোলজি এতে লাগানো হবে। বন্ধুরা, ভবিষ্যতে ভারতের আকাশে মেড ইন ইন্ডিয়ান ফাইটার UAV দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথে আপনাদের একটি অতিরিক্ত নিউজ দিয়ে দিই। স্যাফরন রাজি হয়ে গেছে 100% টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমেই ভারতেই জেট ইঞ্জিন তৈরি করা হবে। তো খুব শীঘ্রই আমরা কাবেরি ইঞ্জিনকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন টপিকের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ। জয় হিন্দ।